আজকে দেখাবো সিঙ্গারের ব্র্যান্ড দেখাবো নতুন শোরুম উপলক্ষে আমি এগুলোর উপর ডিসকাউন্ট দিব। সিঙ্গারের প্রোডাক্ট অনুযায়ী প্রোডাক্টের দাম। সিঙ্গারের কালারগুলো খুবই ইউনিক, এইসব কালারগুলো আসলে অন্য সব ব্র্যান্ডের মধ্যে করা না। 208 লিটার একটা ফ্রিজ হবে নরমাল, এটা হবে ডিপ। এটা 185 লিটারের মধ্যে, কিন্তু এটা ডিপটা হবে নিচে আর নরমালটা হবে উপরে। সিঙ্গারের আপনার 230 লিটার একটা ফ্রিজ হচ্ছে 185 লিটার একটা ফ্রিজ। আপনার সিঙ্গারের মডেলগুলো লিটার দিয়ে হয় 185 লিটারের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আবারও সহজুল আহমেদ ব্লগসের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। বরাবরের মতো কিন্তু আবারও চলে আসলাম G.H.P ইলেকট্রনিক্সে। আজকে আমাদের সামনে বরাবরের মতন আবারও দাঁড়িয়ে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো দেখতে পাচ্ছি আজকেও আবারও কিছু নিউ কালেকশন নিয়ে আসলেন। জি, আচ্ছা কি ব্র্যান্ড দেখাবেন আজকে? দেখাবো সিঙ্গারের ব্র্যান্ড দেখাবো আমরা। সিঙ্গারের ব্র্যান্ড, সিঙ্গার সারা বাংলাদেশে ওদের শুধু গায়ের রেট যেটা ওই রেটে বিক্রি হয়। আচ্ছা, বাট আমার নতুন শোরুম উপলক্ষে আমি এগুলোর উপর ডিসকাউন্ট দিব। আমরা ডিসকাউন্ট দিয়ে দেব নাকি? তো ভাই আপনার শোরুমের লোকেশনটা একটু বলুন। আমার শোরুমের লোকেশনটা হচ্ছে সায়দাবাদ জনপদ ঢালে নাসির টাওয়ার, G.H.P ইলেকট্রনিক্স, ঠিক ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে এটা। ওকে, তো ভিউয়ার্স ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথম কোন ফ্রিজটি দিয়ে আজকে শুরু করবেন? প্রথমেই সিঙ্গারের ছোট ফ্রিজটা শুরু করি। এটা হচ্ছে 185 লিটার একটা ফ্রিজ। আপনার সিঙ্গারের মডেলগুলো লিটার দিয়ে হয় 185 লিটারের। আচ্ছা আচ্ছা, যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে আপনার ডিপ। এটা হচ্ছে ডিপ, ওদের কোয়ালিটি ফুল আর কি, মানে ওদের প্লাস্টিক নিয়ে বা বলেন যে আপনার বিল কোয়ালিটি নিয়ে কথা বলতে হবে না আসলে। আচ্ছা, একদম হিউজ, দেখতে যেরকম সুন্দর এবং ওদের কার্যকারিতা খুব ভালো আর কি। ওকে, এবং আপনি ফ্রিজ নিয়ে যেখানেই থাকেন আপনার বাসা হোম সার্ভিস চলে যাবে। 10 বছর পর্যন্ত কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্সেল গ্যারান্টি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এখানে ফিল্টার লাগানো আছে যেটা সচরাচর কোনো ফ্রিজে থাকে না। এটা হচ্ছে যে দুর্গন্ধটা অনেক সময় হয়, এটার মাধ্যমে টেনে নিবে। এটা তখনই খাবারটা দুর্গন্ধটা হবে না, এটা ফ্রিজের ভিতরে গন্ধটা থাকবে না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 185 অপশন কিন্তু সিঙ্গারে রেখেছে, ঠিক আছে। এবং প্রত্যেকটা ফ্রিজে আপনার মোটামুটি দেখা যায় যে বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আপনার মাত্র ওদের বলা যায় 90 থেকে 100 টাকা বিদ্যুৎ বিল আসবে, বেশি আসবে না এগুলো। 90 থেকে 100 টাকা। প্রত্যেকটা ফ্রিজে R600 গ্যাস ইউজ করা। এটা আমার কি হচ্ছে 35,490 টাকা। আমরা 7.5% ডিসকাউন্ট দিচ্ছি, যেখানে কোনো ডিসকাউন্টই হয় না। সেখানে 7.5% ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি অনলি মাত্র 33,000 টাকা। আমরা এটা অনলি 33,000 টাকা এবং 1,000 টাকা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দেবো, ডেলিভারি চার্জ করে দিবেন। আচ্ছা ঠিক আছে। তারপর দেখাবো একটু বড়র মধ্যে। এটা হচ্ছে 230 লিটারের মধ্যে। 230 লিটারের মধ্যে দুইটা প্রিন্ট আছে, এটা একটা প্রিন্ট আর এটা একটা প্রিন্ট। দুটো প্রিন্ট আছে, দুটোটাই সেম মডেল এবং সেম প্রাইস দুটোটাই আর কি। যদি ভিতরটা একটু দেখাই আমি, এটা হচ্ছে আপনার ডিপ, এটা হচ্ছে ডিপ সাইজ, আর এটা হচ্ছে নরমাল, আর এটা হচ্ছে নরমাল সাইজ। নরমাল সাইজটা আসলে ওদের যে ইয়াগুলা যে খুবই ইউনিক করা আর কি, এরকম ভাবে আসলে কোনো কোম্পানি দেখি নেই। এটা হচ্ছে সিঙ্গারের আপনার 230 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,900 টাকা, 43,990, যা বর্তমানে আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি মাত্র 40,800 টাকা। এটা 40,800 টাকা। হ্যাঁ, এটা 2,000 টাকার মতো ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। ওকে, কালারটা কিন্তু খুবই ইউনিক, ফুল প্রোডাক্ট। 3,000 টাকার মতো ডিসকাউন্ট হয়ে গেছে আর কি, 3,000 টাকার মতো ডিসকাউন্ট হয়ে গেছে। 3,000 টাকার মতো সিঙ্গারের প্রত্যেকটা ফ্রিজের উপর ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে অবশ্যই। আর এটা সেম মডেল, কালারটা জাস্ট ভিন্ন, কালারের দাম কম বেশি হবে না। আর এটা হচ্ছে আপনার 185 লিটারের মধ্যে, কিন্তু এটা ডিপটা হবে নিচে আর নরমালটা হবে উপরে। এটা হচ্ছে নরমালটা, আর এই পার্টটা হচ্ছে ডিপ। এটা হচ্ছে ডিপ। হ্যাঁ, খুব সুন্দর লুকিং আর কি, লুকিংগুলো কিন্তু খুবই চমৎকার দেখা যায় এবং হিউজ পরিমাণ জায়গা আছে, মোটামুটি ভালো কি রাখছেন না রাখছেন সব দেখা যাবে। হ্যাঁ আচ্ছা, আর আপনার এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,990। আমরা 7.5% ডিসকাউন্ট দিচ্ছি 35,400 টাকা। অনলি এটা 35,400 টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর দেখাবো একটু মাঝারি সাইজের মধ্যে। এটা আপনার কালারটা খুব সুন্দর, এটা উপর হবে ডিপ। আচ্ছা, আর এই পার্টটা হবে নরমাল, এটা হচ্ছে নরমাল। হ্যাঁ, নরমাল ডিপ 50-50 এটা। ওকে, কালারটা কিন্তু খুবই ইউনিক, ঠিক আছে। কালারটা হচ্ছে যে 3D প্রিন্ট করে আলগা বসে দিয়েছে, এরকম মনে হচ্ছে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 35,240 টাকা। এটা ডিসকাউন্ট রাখতেছি 32,900 টাকা। অনলি এটা 32,900। হ্যাঁ আচ্ছা। তারপর দেখাবো একটু বড়র মধ্যে সিঙ্গেল একটা জিনিস দেখাই, যেটা দেখাইনি। এটা হচ্ছে ওদের যে ইয়েটা, এটাও আপনার কি কাজে আসে মতো। এই ওয়াও, এটা আলু যা রাখেন আপনি ইজিলি রাখতে পারবেন। হ্যাঁ, এগুলো কিন্তু ওয়ালটনে কিন্তু নেই। ওয়ালটন ভীষণ বা কোনো ধরনের ব্র্যান্ড এগুলো করেনি। এটা প্রত্যেকটা ফ্রিজের সিস্টেম, প্রত্যেকটা ফ্রিজের সিস্টেম। হ্যাঁ, আর যদি এটা দেখাই, এটা হচ্ছে আপনার 208 লিটার একটা ফ্রিজ। আচ্ছা, এটা আপনার উপর হবে নরমাল, এটা আর নিচে হবে ডিপ। এটা নিচে হবে ডিপ। এটাও মোটামুটি আপনার দেখা যাবে কি রাখবেন এটা, কিন্তু একটু আগের মডেল এটা, যার কারণে আর কি একটু দামটা কম। এটা স্যামারটা হচ্ছে 37,740 টাকা। 7.5% ডিসকাউন্ট দিয়ে 34,900 টাকা। অনলি এটা 34,900 টাকা। তারপর দেখাবো আপনার 260 লিটারের মধ্যে। আচ্ছা, সিঙ্গারের কালারগুলো খুবই ইউনিক, এইসব কালারগুলো আসলে অন্য সব ব্র্যান্ডের মধ্যে করা না, হয় না। আর যদি ভিউ করে দেখাই, এই হচ্ছে আপনার নরমাল সাইডটা, মানে সিঙ্গার মানে হচ্ছে ইউনিক, ঠিক আছে, ইউনিক প্রোডাক্ট। এটা মোটামুটি আপনার ডিপ বড় আছে, এটা যাদের একটু বড় ফ্রিজ দরকার তাদের জন্য আর কি। এটা
260 লিটার একটা ফ্রিজ বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,740 টাকা। আমরা 7.5% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে 44,500 টাকা অনলি। এটা 44,500 হ্যাঁ, প্রায় অনেক টাকা কিন্তু ডিসকাউন্ট অবশ্যই হ্যাঁ, প্রত্যেক ফ্রিজ মনে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে 273 লিটার একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার নরমাল গ্লাস ডোরের মধ্যে। এটা বিদ্যুৎ বিল মাসে কত টাকা আসবে? আপনার সর্বোচ্চ 1 থেকে 150 টাকা, সর্বোচ্চ 1 থেকে 150 টাকা আসবে। হ্যাঁ অবশ্যই। ঠিক আছে, যদি ভিতরটা দেখাই, এই হচ্ছে আপনার ডিপ আর এই হচ্ছে নরমাল। যাদের তো বড় ডিপ বা বড় নরমাল দরকার তাদের জন্য ফ্রিজটা হিউজ পরিমাণ জায়গা আছে এর মধ্যে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,490 টাকা, 7.5% ডিসকাউন্ট দিয়ে 38,700 টাকা অনলি। এটা 38,700 টাকা কিন্তু আসবে। ঠিক আছে, আর যদি একটু বড় নিতে চান, এটা হচ্ছে আপনার 333 লিটারের মধ্যে ফ্রিজ। এটা এই ভিতরটা একটু দেখাই, গ্যারান্টি ওয়ারেন্টি সেম 10 বছরের কম্প্রেসার এবং 2 বছরের পার্টস, 2 বছরের সার্ভিস। বাংলাদেশের যে প্রান্তে থাকেন সারা বাংলাদেশে আপনার ঘরে সার্ভিস চলে যাবে। হ্যাঁ, এটা মোটামুটি আপনার নরমাল ডি 50-50 হিউজ পরিমাণ জায়গা আছে। ডিবো বড় যেমন, নরমাল তেমন বড়। 50-50 হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে নরমাল সাইজ। নরমাল হ্যাঁ জি। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,490 টাকা। এটা আমরা 7.5% ডিসকাউন্ট রাখছি 46,200 টাকা অনলি। এটা কালার হবে নাকি? কালার প্রত্যেকটা ফ্রিজে কালার আছে আমাদের, প্রত্যেকটা ফ্রিজে কালার দিয়ে। জাস্ট আমাকে মডেলটা বললে আমি কালারগুলো দিতে পারবো। মানে কালার চেঞ্জ নিলে তো কোনো প্রাইস না, কোনো প্রাইস বাড়বে না। আচ্ছা আচ্ছা। আর যদি একটু ডিপ ফ্রিজগুলো দেখাই দিই আমরা, এটা হচ্ছে আপনার সিঙ্গারা ডিপ ফ্রিজ। যদি ভিতরটা দেখাই, এটাও মোটামুটি স্লাইডিং গ্লাস করা আছে, এলইডি লাইট করা আছে। আপনি চাইলে স্লাইডিং গ্লাসের সাথে ইউজ করতে পারবেন, স্লাইডিং গ্লাস খুলেও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গারের 230 লিটার একটা ডিপ ফ্রিজ। এটা যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 37,300 টাকা অনলি। 37,300 টাকা। অনেকেই বলে ভাই ডিসকাউন্ট করে দিবেন সামান্য কিছু। অবশ্যই। আবার আপনার দেখা যায় কি, ওদের অনেকেই বলে ভাই সিঙ্গারের দাম বেশি। সিঙ্গারের দাম বেশি কারণ কি? সিঙ্গারের প্রোডাক্ট অনুযায়ী প্রোডাক্টের দাম। প্রোডাক্ট তো আপনি আমাকে দাম তো আমাকে দিচ্ছেন না, দিচ্ছেন হলো প্রোডাক্টকে। আসলে সিঙ্গারের প্রোডাক্ট আপনার অন্য সব যত ব্র্যান্ড বলেন তার থেকে অবশ্যই এটা 100% ভালো হবে। আর যদি একটু ছোটোর মধ্যে ডিপ ফ্রিজ নিতে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার 205 লিটার একটা ডিপ ফ্রিজ। এটাও মোটামুটি স্লাইডিং গ্লাস করা আছে। সিঙ্গারে তো আপনার অফিশিয়াল ভাবে ডিসকাউন্ট নাই, কোনো ডিসকাউন্ট নেই, কোনো ডিসকাউন্ট নেই। কারণ যদি আমি সবার থেকে ইউনিক বা একটু কম না দিতে পারি, তাহলে তো আমার এখানে তারা কেন আসবে? অবশ্যই আমাকে কমাই দিতে হবে। এটা বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 29,900 টাকা অনলি, মাত্র অনলি 29,900 ডিসকাউন্ট দিয়ে 29,900 টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা ওটা সেম, এটা দেখাইছি, এটা সেম। হ্যাঁ, এটা কালার আছে, দুইটা কালার আছে এটার মধ্যে। ওটা একটা কালার, এটা একটা কালার, দুটোই সেম। দুইটা কালার নিতে পারবে নাই? জি। ওকে, প্রাইস কত করে এটা? এটা 29,900। হ্যাঁ 29,900 জি, 29,900 টাকা। তো ভিউয়ার, যারা নাকি সিঙ্গারের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, অবশ্যই কিন্তু নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাই, আপনাদের এখানে কি কি ফ্রিজ পাওয়া যায়? আমাদের এখানে ফ্রিজ পাওয়া যাচ্ছে নিচতলা, দোতলা আমাদের ওয়ালটন, তিনতলা হচ্ছে আমাদের ভিশন, এবং চারতলা হচ্ছে আমাদের সিঙ্গার আর কি। ঠিক আছে। এছাড়া কিন্তু ভাইদের কাছে সবকিছু এভরিথিং সবই পেয়ে যাবেন, এসি থেকে শুরু করে টিভি সবকিছু পেয়ে যাবেন। তো ভাই, আপনার শোরুমের লোকেশনটা আরেকবার বলুন। সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার, G.H.P ইলেকট্রনিক্স, ইসলামী হাসপাতাল ঠিক অপোজিট এটা আর কি। ওকে, যদি আপনার অথেন্টিক প্রোডাক্ট লাগে অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে কোনো জায়গায় কিন্তু ভাই ডেলিভারি দিয়ে থাকবে। মাত্র 1,000 টাকা দিলে কিন্তু লক্ষ টাকার প্রোডাক্ট চলে যাবে আপনার বাসায়। ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।